तीनियो फुंकचान गर जो तुनो नानी चेनेल लामसुगो आं तबक तीन फूनी कक थम रोग अंकमान कक बख्र बैक्रई आउन बागिनर फुलनसीमी पाठक जोरा नाई तुंदी कक बख्र विशिंग आं सैनाखा स्कूले पथन पाथने दायनीटे नाराज शिक्षा मंत्री रियां शरणार्थी शिविर निये फिर विक्षोभर मुखे प्रशासन आगामी तीन मास मध्य सुनामराय नुबंदर मुख्यमंत्री दस हज़ार तीन सौ दस हज़ार तीन सौ घर जल्ल आगुन एक गोष्ठी तारल अपर गोष्ठी के कुंदल आरो तेजी तेजी मंडल सभापति के सुकोष बामतिया भाम आमलर आईन राम आमले जारी आक्रांतरा जेले दूसरा जमाय आदरे पुरकर्मी ग्रेजुएटी केंद्र नियमे हाईकोर्ट विजन डकुमेंटर नामे छात्र संगे रसिकत मुख्यमंत्री खुद इनके आं तब न्यूज पेपर डिटेल्स पढ़ी ना पुरेन आं नाइना त्रिपुरा दर्पण सीजा फैमिली कक बख्र स्कूल पथन पाथन चालुर दायनीति नाराज शिक्षा मंत्री केंद्रीय मानव सम्पद मंत्रक निर्देश थकले राज्य आगामी पंद्रह जुलाई थेके धापे धापे स्कूले पठन पाठन चालू निये फिर अनिश्चयता देखा दिए शिक्षामंत्री रतनलाल नाथेर बक्तव्य घिरे एर फले छात्र छात्री और अभिभावक महले विभ्रांति देखा दिए आसन्दाय सचिवालय सांबादिक सम्मेलने बक्तव्य रखते गिये शिक्षामंत्री जा बोलेछेन तार सारमर्म हलो स्कूल खोला निये शिक्षा दफ्तर सर्वोपरि राज्य सरकार कोनो दायित्व नेबे ना स्कूल खोलार जन्य छात्र छात्री और अभिभावक महलेर पक्ष थेके जोरालो आवाज उठते होबे शिक्षा दफ्तर जदि सिद्धांत निये स्कूल खुले एते जदि करोना संक्रमण आक्रांत कोनो अघटन घटे तबे समाज माध्यम शिक्षामंत्रीके दायी करते पारे তাই স্কুল খোলার ব্যাপারে সরকার নিজ দায়িত্বে কোনো সিদ্ধান্ত নেবে না বলে ইঙ্গিত দিলেন শিক্ষামন্ত্রী রিয়াং শরণার্থী পুনর্বাসনে ফের বিক্ষোভের মুখে প্রশাসন রিয়াং শরণার্থী পুনর্বাসনের জায়গা দেখতে গিয়ে আসার সময় জনতার বিক্ষোভের সামনে পড়ে মহকুমা প্রশাসন জনতার বিক্ষোভের তীব্রতা দেখে মহকুমা প্রশাসন তার সিদ্ধান্ত স্থগিত রাখতে বাধ্য হয় शुक्रवार सकाले महकुमा प्रशासन कर्मकर्ता एवं रियां शरणार्थी नेतारा जौथभावे पुनर्वासन जायगा देखते जान आनंदबाजारे ऊपर जम्पुई पहाड़े पारदेशे जायगा देवा हय एरपर महकुमार शासक बांग्लादेश सीमांत एलाका देखते जान रियां शरणार्थी नेतारा भांडारिमा हुए शिविर चले जान रियां शरणार्थी पुनर्वासन जैगा देखार समय छड़िए पड़ते ही मिजू कन्भेन्शन लोकरा पथ अवरोध कर फुलडंगसाए चौदह शहर लकडाउन रेखे अन्यत्र शिथिल सम्भावना राज्य विमान परिसेवा शुरू आज आसबे इंडिगो उड़ान आगामी तीन मासेर मध्य सुनामराय नुबंदर मुख्यमंत्री आगामी तीन मासेर मध्य सुनामराय नदी बंदर चालू होच्छे बोले जानिएछेन मुख्यमंत्री विप्लव कुमार देव आज सिपाही जलार विभिन्न स्थाने सफरकाले सांबादिकदेर एक खबर जानान मुख्यमंत्री कुंडल आर तेजी बामुतियाई मंडल सभापति के सुकोच भामुटिया पंचायत समितिर विधायक पक्षेर चेयरमैन अनस्था बुथे फेरे जावार घटनाय शासक दलेर अभ्यंतरीण कुंडल क्रमश तेजी हये उठेछे विधायक बनाम मंडल सभापतिर एई लड़ाइये विधायक शिविर पराजित हलेओ राज्य नेतृत्व किन्तु पाशे थाकलेन विधायकेर अनस्था बुथे विधायक शिविरेर चेयरमैन शिलादास सेन पराजित हबार घटनाय चौबीस घंटार व्यवधाने बीजेपी सभापति मानिक सहा सुकोष कलेन मंडल सभापति काजल दास के
অসুস্থ না হলে মাস্ক ব্যবহারের প্রয়োজন নেই বিশ্ব স্বাস্থ্য সংস্থা। শুধুমাত্র করোনা রোগী এবং যারা তাদের সংস্পর্শে এসেছেন তাদের মাস্ক ব্যবহার করতে হবে বলে জানিয়েছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থা। অক্টোবরেই কোভিড ভ্যাকসিন নিয়ে আসবে দাবি ফাইজার ওষুধ কোম্পানির। এডিসিটি আইপিএফটির দূরাত্ম, বিজেপি জনজাতি মোর্চার বিক্ষোভ, কারাগারের নেশার আখড়া, ধর্মনগর কারাগারের দুর্নীতি প্রকাশ্য এলেও চুপ আইজি প্রিজন অদিতি মজুমদার, এই গুঞ্জন চলছে গোটা কারা প্রশাসনে। ধর্মনগর থেকে 15 জন কয়েদিকে কাঞ্চনপুর সাব জেলে নেওয়ার পরেই বিরাট দুর্নীতি প্রকাশ্যে আসে। কয়েদিদের তল্লাশি করে মোবাইল, সিম, বিড়ি, সিগারেট সহ প্রচুর নেশা সামগ্রী উদ্ধার হয়েছে। এরপরেই ধর্মনগর জেলের অবস্থা নিয়ে প্রশ্ন দাঁড়িয়েছে। অমানবিক ডাই নিঃসন্দেহে নির্যাতন, ডাই নিঃসন্দেহে এক মধ্যবয়সী মহিলাকে মারধর করে আহত করে প্রতিবেশীরা। আহত ফুলকুমারী বর্তমানে জিবি হাসপাতালে চিকিৎসাধীন, প্রত্যন্ত কোনো গ্রাম নয়, ঝিরিয়া থানার চম্পনগর ফাঁড়ি অধীন চিন্তারাম কোবরাপাড়া। এই ঘটনা ভিজন ডকুমেন্টের নামে ছাত্রদের সঙ্গে রসিকতায় খোদ শিক্ষামন্ত্রী। অতিকঠনে ভিজন ডকুমেন্টের আদ্যসাধ্য হচ্ছে হতাশ ছাত্রছাত্রীরা। 2018 নির্বাচনে বিজেপি যে ভিজন ডকুমেন্ট মানুষের সামনে রেখে বুথ গিয়েছিল তাতে যুবকদের হাতে স্মার্টফোন দেওয়ার কথা ছিল। সেই যুবকদের বয়স 18 হবে নাকি 40 এ নিয়ে কোনো স্পষ্ট বক্তব্য ছিল না। তবে শেষ অবধি শোনা যায় কলেজে পড়াশোনায় যাদের মোবাইল ডাটা প্রয়োজন তাদের জন্যই মোবাইল বরাদ্দ করবে রাজ্য সরকার। কেননা কে না জানে রাজ্য সরকার আর্থিক অনটনে রয়েছে, এর উপর কোভিড-19 লকডাউন প্রশাসনের জন্য মরার উপর খাড়ার গা হয়েছে। এই সময় পঠন পাঠনকে অনলাইন করার চিন্তাভাবনা চলছে, কিন্তু অধিকথনে রাজ্যের শিক্ষামন্ত্রী বলে বসলেন কলেজে অনলাইন পড়াশোনার জন্য এবার ভিজন ডকুমেন্টের মোবাইলগুলি দেওয়া হবে ছাত্রছাত্রীদের, সরকার মোবাইল দেবে তাদের হাতে। সামরিক সম্মেলনে শিক্ষামন্ত্রী রুশ যেরকম বলে থাকেন সেরকমভাবেই জানালেন ছাত্রছাত্রীরা মোবাইল কিনে কলেজে গিয়ে বিল জমা দিলে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। মন্ত্রীর কথা কোনোভাবেই ফেলনা হয় না। প্রথমে মন্ত্রী তার বাসনে মোবাইল কবে অবধি কিনতে হবে সেরকম তারিখ নির্দিষ্ট করেন। সংবাদটি এই পত্রিকায় গুরুত্ব দিয়ে প্রকাশ হওয়ার পর ঝড় তৈরি হয় প্রশাসনিকভাবে এবং শেষ সময়সীমা বাতিল করা হয়। পুরকর্মীদের গ্র্যাজুইটি কেন্দ্রীয় নিয়মে হাইকোর্ট, পুর নিগমে অবসরপ্রাপ্ত কর্মচারীদের গ্র্যাজুইটি দিতে হবে। দ্য পেমেন্ট অব গ্র্যাজুইটি অ্যাক্ট অনুযায়ী শুক্রবার এই রায় দিলেন ত্রিপুরা হাইকোর্টের প্রধান বিচারপতি অ্যাকুরেসি। আগরতলা পুর নিগম অবসরপ্রাপ্ত এক কর্মচারী গ্র্যাজুইটি অর্থ দপ্তরের সার্কুলার অনুযায়ী সর্বোচ্চ 4 লক্ষ টাকা নির্ধারণ করাতে খারিজ করে দিয়েছে হাইকোর্ট। রিট আবেদনকারীর নাম সমীর ঘোষ। আক্রান্তরা জেলে থাকলেও অভিযুক্তরা জামায় আদরে, যারা আক্রান্ত হয়েছে তাদেরকে গ্রেপ্তার করে অস্তিত্বের জানান দিয়েছে পুলিশ। পাশাপাশি অভিযুক্তদের জামায় আদরে রেখে তাদের প্রতি আনুগত্য প্রদর্শন করা হয়েছে বলে অভিযোগ। মন্ত্রিসভার যুগান্তকারী সিদ্ধান্ত, কৃষকদের অ্যাকাউন্টে টাকা, কর প্রত্যাহার চাইল এসইউসিআই, বর্ধিত 20% সম্পদ কর অবিলম্বে প্রত্যাহার করা, মশার উপদ্রব নির্মূল করতে সর্বত্র উপযুক্ত ব্যবস্থা গ্রহণ, বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করা, বাজার ও অন্যত্র শৌচালয়গুলো মানুষের ব্যবহারের যোগ্য করা, ড্রেন ও রাস্তার সংস্কার,
সর্বত্র স্যানিটাইজেশনের ব্যবস্থা করা, বর্ষাকালে শহরবাসীকে রক্ষা করতে আগাম ব্যবস্থা ইত্যাদির দাবিতে এদিন আগরতলা পৌর পরিষদ নিগমের মেয়রের কাছে সাত দফা দাবি নিয়ে মেয়রের সঙ্গে দেখা করেন এসইও আই। কথা দিলে কথা রাখে বিজেপি। করোনার জেরে সংকটে জুম চাষিরা দশা, 330 চাঁদাবাজি তারা খেল নেটারা। 10,323 শিক্ষকদের একটি অংশ ভিক্টিমাইজ সংগঠন নাম দিয়ে চাঁদাবাজি শুরু করেছে। মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব এবং শিক্ষামন্ত্রী রতনলাল নাথ আন্তরিকভাবে 10,323-এর জন্য ব্যবস্থা গ্রহণ করে আইনি দিক খতিয়ে দেখছেন কী করা যায়। এই বিষয়ে সরকার যখন চিন্তাভাবনা শুরু করেছে তখন 10,323 শিক্ষকদের দক্ষিণের দুই নেতা শহরে এসে চাঁদাবাজি শুরু করেছে। শহরের বিভিন্ন স্থানে ওই দুই নেতা এজেন্ট বসিয়ে দিয়েছে। তারা এদিন রবীন্দ্রভবন প্রাঙ্গণে এসে শিক্ষকদের ফোন করে চাঁদা সংগ্রহ করতে চাইছে। তারপর এই খবর পেয়ে আরও একটি সংগঠনের তরফে প্রতিরোধ তোলা হয়। একটি সংগঠনের তরফে দুজন শিক্ষক এসে চাঁদাবাজির অভিযোগ তুলে রবীন্দ্রভবন প্রাঙ্গণে প্রতিবাদ হয়ে ওঠে। এই বিষয়টি টের পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পুলিশ। একটা সময় দুজন শিক্ষক দক্ষিণের দুই নেতার পরিচয় দিয়ে যেখানে চাঁদা সংগ্রহ করতে এলে তাদেরকে দাওয়া করা হয়। অবলম্বে প্রতিবাদী কলম সিজা ফ্যামিলি কক আংতাগনানি জাগরণ ত্রিপুরাণী বাংলাদেশ থেকে আসা আটজন সহ দশজনের দেহে করোনার সন্ধান। ভীষণ প্রয়োজন হলেই রেল যাত্রা করুন, গর্ভবতী মহিলা প্রবীণদের কাছে অনুরোধ রেলমন্ত্রী। রক্তের সংকট নিরসনে সকলকে এগিয়ে আসার আহ্বান সুদীপ বর্মনের। অবরঙ্গে তিনি পুঙ্কুচাং জরাও কক্ষমবলাই রোগ অঙ্কমানি কক বক্রক অকি শিশা জরাও নর ঐশিয়ার খাই তিনিও নরক আমি বাস তঙ্গ যত্ন হাম্বায়।